গামছা করলাম, ওরা কাবের নোংরা গামছা দিয়ে সব মুছে দেয়, আমিও তাই করলাম। বাসনগুলো মাজছো কেন? জুলি তো আসবে। কালকে আসবে, এগুলো তো জড়ো হয়ে সিঙ্কে পড়ে থাকবে। ও, তুমি কি কাজ দেখাবার জন্য রামা সাজলে? গুড মর্নিং ফ্রেন্ডস, এটা শুক্রবারের সকালবেলা। সকালবেলা মানে বেশ সকালবেলা, এই 6টা কি 6:30 হবে। মানে আমি এখনও ঘুম থেকে উঠিনি। মধুবন্তী আর মধুবন্তীর বাবা ফার্স্ট রাউন্ড চা খাচ্ছে। আর এই কালো চা খাওয়ার জন্য কি মরতে আমি সকাল সকাল 6টা 6:30টায় উঠবো? সারা জীবন ভোরবেলা উঠেছি, এখন বাপি আমি 7টার আগে চোখ খুলি না, যতই ঢং করে দেখাও কেন। ওটা কালো পাঁচন। আজকে চাটা খেয়েই মনে পড়েছে, কি বলো তো, রসুনের স্টক শেষ। গত রাতে যদি বলতাম না, সেই রাত্রিবেলাতেই রসুন ফসুনের খোলা ছুলে বাটিতে রেডি করে সিএস চ্যাটার্জি রেখে দিত। যেন মনে হতো কী বিরাট কাজ, আগামীকাল যুদ্ধ বহন টহন কিছু পড়বে, সেজন্য আগে থেকে প্রস্তুতি। তাই জন্য আমি জেনে বুঝেও চুপ করেছিলাম। অত আগে থেকে প্রস্তুতি নিয়ে আর সেই রসুনের খোসা ছুললে দেখবে ওই সাদা সাদা পাউডারের মতন কাউন্টার টপে পড়ে, ও আমার বড্ড বিরক্ত লাগে। আমার হচ্ছে যখনকার কাজ তখন করব। তো যাই হোক, যেহেতু বলিনি সেহেতু এই কাজটা আমার ওপরে চাপ রয়েছে। অরেঞ্জ ঘরের জানলাটা খুলে ভাবলাম টিপ টিপ ঝরছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কালকে তো সারা রাত্রি ঝরেছে, টিপ টিপ, ঝিম ঝিম, রিম ঝিম, ঝমাঝম, যাই হোক। তাই জন্য আজ হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন, আর সিএস চ্যাটার্জি বাজারও যেতে পারবে না। তাই জন্য বিগ বাস্কেট থেকে নিয়ে এসছে এই চিকেনগুলো। আর এই চিকেনগুলো সেগ্রিগেটেড করেও রাখবো, আর আমারও কাজে লাগবে, কারণ ভিতরে আর স্টক নেই। এই নিউ স্টক দিয়ে স্টার্ট। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি মধুবন্তী, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো? আমি ভালো আছি। লেটস গো। এইবার আমরা কিচেনে লেগে পড়েছি দুজনেই, দাঁত মুখ খিঁচে রসুনের খোসা পিল করে স্টক করার দিকে, আর জয়মা বলে ফিনিশ। হা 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 হা, এ বড়ই মনোরম দৃশ্য। এই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই যে জামা কাপড় পাট করা, এইটার মতন বোরিং কাজ বোধহয় পৃথিবীতে আর কিচ্ছু নেই। আর এটা মধুবন্তী সকাল সকাল করে দিচ্ছে, দেখে পড়ে আমার ভিতরে একদম কি বলবো, লাড্ডু ফুটছে। আজ শুধু রসুন নয়, আদাও ছাড়িয়ে স্টক করতে আছে। আদারও স্টক খতম হয়েছিল। আমি ছুলতে শুরু করেছিলাম, কিন্তু সিএস চ্যাটার্জি এসে হাল ধরে নিল। আমি আর সুযোগ বুঝে কেটে পড়লাম, যে ছাড়াচ্ছে ছাড়াক, এই সমস্ত খুচমুচ কাজ যদি কেউ করে দেয় বড্ড সুবিধা হয়। আর সত্যি বন্ধুরা, আদা রসুন ছাড়ানো থাকলে কাজের সময় ওগুলো যদি হাতের কাছে পাওয়া যায়, কাজটা কিন্তু অনেক রকেট স্পিডে হয়ে যায়। আর রিমঝিম বৃষ্টি মানেই আজ সারাদিন হবে, অতএব আজকে খিচুড়ি করব না এ বলতে পারবো না। আজকে খিচুড়ি হবে, তবে বন্ধুরা ওই যে চিকেন দেখলে না বাটিতে, ওই চিকেন দিয়ে খিচুড়ি হবে। এ বাড়িতে খিচুড়ি মানেই ননভেজ খিচুড়ি। আমাদের ছোটোবেলাতেও তাই, খিচুড়ি হতো, সে হতো মাটন খিচুড়ি, কিন্তু আমাদের বাড়িতে জো নেই, কারণ মধুবন্তী তো মাটন খায় না, তাই চিকেনই সই। গঙ্গা বক্ষে বৃষ্টি, আমার লেন্স মনে হচ্ছে ধরতে পারছে না। আমার মোবাইলের লেন্সও ধরতে পারছে না, আর আমার লেন্স তো গেছেই, আমার লেন্সও ধরতে পারছে না। দিলাম এটা সুরজিতের জন্য, যদি সুরজিৎ দু এক ফোঁটাও দেখতে পায়। বক্সে স্টক করে ফেললাম বন্ধুরা। আমার যতটুকু লাগবে ততটুকু আমি বাইরে রেখে বাকিটা আমি ফ্রিজ করে দেবো। এই সমস্ত প্রিজার্ভিংয়ের কাজ আমি প্রায় প্রতিটা ভিডিওতেই শেয়ার করি, বা আগেও করেছি, এখনও করছি। তার কারণ প্রতিদিনই তো অনেক নতুন নতুন বন্ধু আসছে, যদি কারোর কাজে লেগে যায়। আপাতত আমি খুব মুখ বেজার করে ভুল বললাম, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা আজার করে রাখছি। এইটা উল্টো বেলার তরকারির জন্য। এরপর আমি বাটবো আদা রসুন কাঁচা লঙ্কা, যেটা দিয়ে হবে
চিকেনের খিচুড়ি। আসলে মুখটা বেজার কেন, মনটা একটু বেজার আছে, কারণ জুলির এখনও মানে গেট থেকে কোনো এন্ট্রির খবর আসেনি। মানে জুলি আজকে আসতে পারছে না, তার মানে আবার বাসন ঘিসাই আছে আমার কপালে। কি আর করা যায়, সেই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই যে ব্রেডের ওপর ছুরি দিয়ে দিয়ে মাখাচ্ছি, এটা বাটার নয়, এটা ঘি। আর ঘি দিয়ে হালকা করে ফ্রাই যতই কম দিই না কেন, এটার এফেক্ট মানে এ বিপ্লব করবেই করবে আমার পেটে গিয়ে। সেটা আমি উল্টো বেলায় বুঝতে পারবো যে ঘি খাবার কি কি অবগুণ আমার পেটে গিয়ে এরা যখন হাত পা ছোড়াছুড়ি করবে, তখন আমিও বাবা গো মা গো করে ক্রন্দন জুড়ে সিএসআরজিকে বলবো আবার এবারের মতন ওষুধ দিয়ে বাঁচিয়ে নাও, আর কোনো দিন খাবো না। এই নোলা বড় খারাপ জিনিস। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? খুব অল্প দিয়েছি জানো তো, এত অল্প আমি খাই না, কিন্তু ইদানিং না এই আগস্ট সেপ্টেম্বর মাস এটা আমার ব্রেকফাস্ট। আজকে 3 জন 3 রকম ব্রেকফাস্ট। খিচুড়ির চিকেনটা একটু রেডি করে দিই, অল্প একটু দই দিলাম, অল্প একটু দই দিলাম, যেন এমন বলছো যে তোমার নিজের খাওয়াটা তুমি কম করলে। তার বেলা তো তুমি কিছুই করছো না বাপু। অল্প দই, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন, আর একটু সর্ষের তেল, আর ওই যে আদা রসুন কাঁচা লঙ্কা বেটেছি ওইটা দিয়ে আমি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আসলে অল্প একটু দইয়ের কারণটা হচ্ছে গিয়ে আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয়েছে বিরিয়ানির চিকেনে আমরা দই মাখাই কেন, বিরিয়ানির চালটা যাতে খিলা খিলা থাকে। আর এখানে তো খিচুড়ি গলা গলা চাই, তাহলে দই দিলে যদি খিলা খিলা হয়ে যায় তাহলে তো প্রবলেম। এখন একটা অন্য কাজ করে নিই, তারপরে আধা ঘন্টা থাকলে তারপরে এটা কষাবো। ভাত খাই 1 বাটি চালে, মাথা কেটে 1 বাটি চাল হলে আমাদের ঠিকঠাক ভাত হয় 3 জনের খেয়ে। আর একটু ফুলিয়ে দিলে সেটা আবার দুবেলায় 1 মুঠো করে আমরা খাই। আর আচ্ছা, এটা খিচুড়ি করছি, খিচুড়ি একটু গলবে, একটু পুনি এক দিয়েছি, সঙ্গে ডাল পড়বে, মাঠটাও থাকবে। এই ইয়েতে মানে খিচুড়িতে কিন্তু সমান সমান দেওয়ার নয়, এমনি খিচুড়ি হলে চাল ডাল সমান সমান, আর মাংস দিয়ে খিচুড়ি হলে ডালের পরিমাণ দিতে হবে একটু কম, তাই জন্য আমি একটু দিলাম কম। আর সোনা মুসুরি আছে, আহা সোনা ঝরছে ঝরে পড়ছে, আহা এও তো গলানো সোনা গো। আজ আবার কপালে একটু একটু দুঃখ বন্ধুরা, সকাল থেকে লেট করলাম, ভেবেছিলাম জুলি আসবেই না, তাহলে আর লেট করি। তো এবার জুলি এসে বললো, কিন্তু তখন আমার বাসন হয়নি, সেই সব বাসন নিজেকেই ধুতে হবে, কারণ বৃষ্টির মধ্যে সত্যি জুলি আসবে কি করে, ওর পায়ের ওই ভিজে যাবে। তো আমি বললাম ঠিক আছে, বলছে রেখে দিও কাকিমা, আমি কাল এসে দেখবো। কিন্তু সেটা তো আমার বদ অভ্যেস, আমি রাখতে পারি না, তাই আমাকে মাজতে হবে, তো ও বলেছে। মধুবন্তী বাড়ি গরম মশলার গন্ধ একদম পছন্দ করে না, কিন্তু একটু না দিলে হয় চিকেনের খিচুড়িতে। দিলাম একটু তেজপাতা, দারচিনি, আর একটুখানি গরম মশলা মানে ছোট এলাচ ফোড়ন। আগে টমেটোটা দেবো, টমেটোটা গলে যাক, খোসাটা তুলে নিতে চেষ্টা করবো। কি তুমি সুন্দরী বালা, বলতে তো পারবে না আমার নাম মণিমালা, চুল তুমি ঘটে করেছো, দেখতে বড় হরিবেল লাগছো, কিন্তু বলার কিছু নাই, বললেই হয়ে যাবে গুসা। বাবা কি কুচি গিয়ে টমেটো গো, কিছুতেই এর স্কিন তোলা যাচ্ছে না, বাপরে একেবারে নাছোড় বান্দা। আর পড়েছিস কার হাতে? আমার হাতে, তুলেই ছাড়বো। हिलता है जिया मेरा दिगी दिगी राह में, आजा गोरी चोरी चोरी अब दो में रानी, যায় রে যায় রে। এমন করে কষা হয় ওই রকম কষাই হবে, কষে একবারে চাল ডাল মিশিয়ে সিটি দেওয়া,
তবে আমার বাড়িতে চিকেনকে আগে একটু সিটি দেবো, তারপর চাল ডালের সঙ্গে। আর আমি ডেকচিতে করি না বন্ধুরা, ওতে বারবার নাড়ানাড়ি ওইসব সময় নেই, আমি একেবারে কুকারে ভরবো। জলটা মাপ করতে পারলে কুকারের অনেক সুবিধে আছে জানো তো, শুধু সময় বাঁচে, জ্বালানি বাঁচে নয়, আর পরিশ্রমও খুব বাঁচে। এই যে খিচুড়ি তলায় লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে, কুকারে করলে সেটা হয় না, লেগে যাওয়ার প্রবণতাটা কমে যায়। ঘড়িতে টাইমটা দেখো, আমার রান্না তো চলছে কন্টিনিউয়াস টেন্স। আর মধুবন্তী ঢুকে পড়েছে স্নানে, আর শেষজিকে দেখাই, দাঁড়াও, এই দেখো কি সুন্দর বর্ষার আমেজ নিয়ে টাইম পাস করছে, আর আমার পোড়া কপাল। হ্যাঁ গো, ডিমগুলো কে তুলবে? আহা, এই তুলছি, এই তুলবো, পরে তুলবো বলতে তুমি পারলে না, কারণ ইউটিউব আমার সাক্ষী আছে। ভালো হয়েছে, শেষ চ্যাটার্জিকে দিয়ে টুকটুক করে কাজ করিয়ে নিচ্ছি। ইদানিং আমাকে ভয়েস ওভারটা বড্ড বেশি করতে হচ্ছে, কেন বলো তো? সব সময় আমাদের ঘরে অন্ততপক্ষে একটা টিভি আর একটা পাখা বনবন করে চলছে, তার আওয়াজে আমার কথাই শোনা যায় না। পেঁয়াজ একদম সমঝে যাওয়ার পরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছিলাম, সেটাও সম্পূর্ণ কষা হয়ে যাবার পরে, এইটা তো ফ্রিজের মাংস বন্ধুরা, মাখানো ছিল, তো এইটা দিয়ে খুব বেশি করে কষলে কিন্তু এর স্বাদ চলে যায়। মধুবন্তী স্নান শেষ করে একটা হতশ্রী টি শার্ট পরে ঠাকুরকে ধূপ দিল। বাসনগুলো মাজছো কেন? জলদি তো আসবে। কালকে আসবে, এগুলো তো জড় হয়ে সিল্কে পড়ে থাকবে। ও, তুমি কি কাজ দেখাবার জন্য রামা সাজলে? হ্যাঁ, যে লোকে বলবে বাহবা দেবে তা নয়, আসবে, বিকেলে আসবে বলে গেছে। না, ও বলেছে কাকিমা, আমি অটো করে এসেছি, ওর পায়ের ভিজে যাচ্ছে না, ভিজে যাবে, ওর পায়ে বাঁধা আছে, ও ক্রেপ ব্যান্ডেজ বাঁধা আছে, গরিব মানুষ তো, দুটো তিনটে তো আর ক্রেপ ব্যান্ডেজ না, সেই জন্য আমি বললাম যে এই মাসেই তুমি আর একটা ক্রেপ ব্যান্ডেজও কিনবে, না তো সত্যি আমাদের বাড়ি কাজে না আসলে আসবে, কিন্তু সবাই তো ছেড়ে দেবে না বন্ধুরা। আর একজন যে আসে হয়তো সে ফোন করে ডেকেছে তাইও এসছে, শুধু আমার বাড়ি হলেও হয়তো ফোন করে বলে দিত। না, তাহলে ভালোই করেছো, ঠিক, গুড। ও, এইখানে চাল ডাল ভিজছে, আর ওদিকে কুকারে মাংস চাপিয়েছ। ও, সেই ফাঁকে তুমি বাসনটা মেজে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, তোমার বুদ্ধিটা একটু বেড়েছে। তোমাকে তো এবার ধরতে হবে, ধরো না, আমি সব ফাঁকা করে দিয়ে আসছি। তোমার বুদ্ধিটা বেড়েছে, কিন্তু তবুও তোমার কোনো গর্ব নেই। চিকেন আগে একটু সিটি দিয়ে নিয়েছি বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি চাল ডালটা, আর দেবো একবারে মাখ করে জল, ভাসিয়ে জল। ঢিলি খিচুড়ি চাই, আর যাতে বেশ চালটাও একটু গলা গলা হয়। তোমাদের আঙ্কেল ওরকম একটু গলা গলা খিচুড়ি পছন্দ করে, নয়তো বলে যে তো খিচুড়ি কোথায় হলো, এই তো ফ্রাইড রাইস হয়ে গেল। স্রেফ একটা খিচুড়ি করতে কতটা বেলা করলাম দেখো। না, রাতের রান্নাটা করে রেখেছি, রাতের রান্না বন্ধুরা, সেই অমলেটের ঝোল, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই ফাইনাল লুকটা দিয়ে দিই, নয়তো রাতে তখন এডিটিং করতে গিয়ে মনটা খিচখিচ করবে, রাতের রান্না বাকি, রাতের রান্না বাকি। তো চলো ফ্রেন্ডস, প্রচুর বেলা করে ফেলেছি, কিন্তু আমার সব কাজ হয়ে গেছে, আর এদের নামিয়ে দিয়েছি।
এই দেখো একদম যেমন পছন্দ করে তেমন আমি খিচুড়ি নামিয়েছি। চিকেনের লেগ একটু ভেঙে গেছে, নো প্রবলেম। আর এই দেখো শ্রেষ চ্যাটার্জি আর মধুবন্তীকে আমি নামিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সঙ্গে দেখো আগামী দিনে। আর যদি তোমাদের আমাদের ব্লগ একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ভুলো না। বাই বাই।